যারা ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, অফিস অথবা স্টুডেন্ট আছেন, তাদের জন্য কম্পিউটার ভিশন সবচেয়ে সাশ্রয়ী দামে কিছু অফার বিল করছে। ফুল বিজয়ের মাস অর্থাৎ ডিসেম্বর জুড়েই চলতে থাকবে এই অফারগুলো। সাথে থাকবে একটা চমৎকার এই কেসিং ডিলাক্স ব্র্যান্ডের ইউএসবি 3 পোর্ট সহ একটা জেনুইন 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে। এই অফারে আমাদের 3টি প্ল্যানিং আছে। একটা হচ্ছে 10,900 টাকা, একটা হচ্ছে 13,900 টাকা, আর একটা হচ্ছে 15,900 টাকা। 10,900 টাকার প্যাকেজে যে যা যা থাকছে, i3 প্রসেসর থাকছে, সেই সাথে 256 জিবি এনভিএম থাকছে, একটা ফ্যান থাকছে, 8 জিবি র্যাম থাকছে, ইসনিকের 61 মাদারবোর্ড থাকছে। এটার প্রাইস হচ্ছে 10,900 টাকা। এরপরে একটা 81 কোর i5 দিয়ে সাজানো আছে, সেম কনফিগারেশন, এটা থাকবে হচ্ছে 13,900 টাকা। 6 জেনারেশন DDR4 8 জিবি র্যাম সহ 256 জিবি এনভিএম সহ এই অফারটি থাকবে 15,900 টাকায়। শুধু একটা মনিটর এবং কিবোর্ড মাউস কিনলেই হয়ে যাবে। আপনি চাইলে এই পিসিটি অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে এসে ক্রয় করতে পারেন।